ওয়েলকাম ব্যাক। আজকের গল্পটা একটু অন্যরকম, জাস্ট ইমোশনাল। বৃষ্টি নিয়ে দেখি একটু কেমন লাগে। চলো শুরু করি। আকাশ কালো করে যখন বৃষ্টি নামে আমার তখন খুব ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি বৃষ্টি খুব পছন্দ করি। যখন মন ভালো থাকে তখনও বৃষ্টি ভালো লাগে, আর যখন মন খারাপ থাকে তখন মনে হয় বৃষ্টি যেন আমার মন খারাপগুলোকে ধুয়ে ফেলছে। বৃষ্টির শুরুতে একটা ঠান্ডা বাতাস টের পাওয়া যায়। সে বাতাসে থাকে ভেজা গাছপালা আর ভেজা মাটির একটি মিক্স ঘ্রাণ। আপনি কি জানেন এই ঘ্রাণটার একটা নামও আছে, প্যাট্রিকোর। রাতের বৃষ্টিতে পুরো অন্যরকম একটা অনুভূতি হয়। যদি ঘুমিয়ে থাকি তাহলে বজ্রপাতের আওয়াজ আর বৃষ্টির আওয়াজে সেই ঘুম হয়ে যায় আরো ডিপ। আর যদি সজাগ থাকি তাহলে ইচ্ছে করে রাস্তায় যে কোনো ল্যাম্পপোস্টের আলোতে বৃষ্টির ফোঁটাগুলো যে ঝলমল করে পড়ছে তা দেখতে। আর মন খারাপ থাকলে সেই পোস্টের নিচেই বসে থেকে ভিজতে। আর যদি আশেপাশে কোনো জলাশয় থাকে তাহলে ছাতা হাতে সেই জলাশয়ের পাড়ে গিয়ে পানিতে বৃষ্টির ফোঁটা পড়ার আওয়াজ শোনার মজাই আলাদা। আর বৃষ্টি শুরু হলেই আমি প্রথমে এক কাপ চা বানিয়ে নিই, আর সেই চা খেতে খেতে বৃষ্টি দেখাটা আমার খুব ভালো লাগে। এরপরে বৃষ্টির সময় আমার আরেকটা ফেভারিট কাজ হচ্ছে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে হাঁটা। বাট এটার একটা রিস্ক হচ্ছে, অনেক সময় বৃষ্টি একটু বেশি হলে ছাতায় সেই বৃষ্টি না মেনে ভিজে বৃষ্টিতে পড়ে জ্বর বাঁধিয়ে বসে থাকি। এই সপ্তাহে লাগাতার জ্বরের সাথে ফাইট করে আসলে বেশি একটা ব্রেইন স্টর্মিং করার টাইম পাই নাই, তাই ফানি কোনো ভিডিও বানাইতে পারি নাই, দেখে দুঃখিত। তাও এই জ্বরটরের মধ্যে অনেক কষ্ট করে কোনো মতে একটা ভিডিও বানালাম আর কি, আপনাদের সাথে যোগাযোগটা রাখার জন্য। নেক্সট ভিডিওটা ফানি ভিডিও বানানোর চেষ্টা করব, যদি শরীর ঠিক থাকে আমার জন্য দোয়া করবেন। সো আমার ফাইনাল সাজেশন হচ্ছে একটু সাবধানে, বৃষ্টি দেখে একদম খুশি হয়ে আমার মতো বেশি লাফালাফি করে ভিজা টিজা আবার জ্বরটর বাঁধিয়ে বসবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড হিট দ্য বেল আইকন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বৃষ্টির কিছু কথা শুনলাম। বৃষ্টির মানে আমার যে আবেগটা ওনার সাথে অনেকটাই ম্যাচ করে গেছে। ওনার হয়তো নাম হয়তো নাবিল, আমার সাথে তার সাথে তেমন কোনো সম্পর্ক নাই ওরকমভাবে। চ্যানেলের নাম দেখে আর কি শুরু করছি। তার নাম হয়তো নাবিল। তাকে মানে তার সাথে অনেকটাই ম্যাচ করে গেছে, যে তার অনুভূতিটা কি, তার রিভিউটা বৃষ্টি সম্পর্কে, তার আলোচনাটা কি ম্যাচ করে গেছে। বৃষ্টি আসলে খুব মজার একটা জিনিস। তবে মজার তাদের জন্যই যারা আর কি সময়টাতে অলস মানে বইসা রয়েছে। যদি আপনি বিজি থাকেন কোনো একটা কাজে, বাইরে যাইতে হইতেছে বা কেমন একটা কিছু, তখন মানে মনে হবে আপনার বৃষ্টিটা মানে আপনার রাগ উঠবে যে বৃষ্টিটা কেন আসলো। কিন্তু যখন আপনি বসে থাকবেন মানে একটু রেস্টে আছেন, তখন বৃষ্টিটা আপনার মজা লাগবে। ঠিক আছে, নয়তো আপনার বৃষ্টিটার প্রতি আর কি রাগই উঠবে। বাই।